পৃথিবীর চিঠি রবিকে, লেখা রাজীব দত্ত। প্রতিদিন ভোরবেলায় পুবের আকাশে ফিক করে হেসে ওঠো তুমি, তোমার হাসিতে আলোকিত হয় সারা পৃথিবী। তুমি আছো বলে বেঁচে আছি আমরা, তুমি পৃথিবীর জীবন, আমাদের প্রাণভোমরা, তোমার আলোয় আলোকিত পৃথিবী চাঁদর তারারা। তুমি না থাকলে আসতো না দিন, আসতো না রাত, তুমি না থাকলে থাকতো না পৃথিবীর প্রাণীকুল, সব কিছু হতো ভুল। তুমি না থাকলে থাকতো না কোনো কলরব, পৃথিবী ঢেকে থাকত ঘন কালো অন্ধকারে, থাকতো সে শুধুই নীরব। প্রবল প্রতাপ তোমার, শক্তি তোমার অফুরন্ত, তাই তো তোমার নাম হয়েছে আদিত্য। আকাশের মুখ ভার হলে সেদিন দাও না তুমি দেখা, মন খারাপ করে পৃথিবীর, পৃথিবীর লাগে বড় একা। আবার যখন ফিক করে হেসে দাও দেখা আকাশের বুকে, পৃথিবীও হেসে ওঠে আনন্দে। তোমার অমলিন হাসি যোগায় আমাদের শক্তি, প্রেরণা দেয় বেঁচে থাকার। তুমি এখনো রহস্য আমাদের কাছে, এবার জানতে চাই তোমায়, তাই তো তোমার হাসি দেখতে যাচ্ছে আমাদের আদিত্য। তোমার সঙ্গে হবে তার মোলাকাত, হবে বন্ধুত্ব। শুনেছি তোমার বুকে সবসময় উঠছে সৌরঝড়, সেই ঝড় তোমাকে দিচ্ছে অফুরন্ত শক্তি। তোমার রহস্য জানতে চাই, জানতে চাই কেমন তুমি। আদিত্যকে পাঠাচ্ছি আমরা, তাকে জানিও সব।